खत्म। बाय बाय, टाटा, गुड बाय, गया। নতুন টিউব লেগে গেছে এখন। ঠিক আছে, পুরনো টিউবটা লিকটা খুঁজে পেয়েছি। ওটা সারাবার একটা ছিল, স্ট্রিপ ছিল, ওটা আপাতত কাছে নেই, খুঁজে পাচ্ছি না আছে কোথাও। তো যেটা লাগবে এইটা, এটা থাকলে আপনার টায়ার খোলা লাগানো ইজি। খুব বেশি দাম পড়ে না, 300 টাকা মতো দাম পড়ে ডেকাথলনে। আর টায়ার তো লাগিয়ে দিয়েছি, টিউবটা লাগিয়ে দিয়েছি, নতুন টিউব লাগিয়ে দিয়েছি। পুরোনো টিউবটা পরে রিপেয়ার করবো, ওটা রিপেয়ার করার ভিডিও কিন্তু পরে দেবো। আর পাম্প করার জন্য যেটা ইউজ করি, এর পাম্প খুব সুন্দর পাম্প হয়ে যায়। আমার তো আজকে বেরোনোর কথা ছিল, টায়ারের এই অবস্থা দেখে আবার এ করে আবার আজকে বিকেলে বেরোতে হবে। তো তখন চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।